দাঁত ব্যথা ভাই, প্রচুর দাঁত ব্যথা। আক্কেল দাঁত উঠবো তো, উঠে তো না, খালি ব্যথাই করে। মারি মুড়ি ধরন যান, আরো চাবাইলাম, আরো ব্যথা করতেছে। দেখে এনে দিবি 1 লাখ থেকে। হ্যাভেনলি টেস্ট, হোমমেড ফুড। গ্রামের খাওয়াতো ভাই যখন প্রথম স্টেক খাইতে বসে। What's up everyone? Assalamu alaikum. Welcome back to another video of Vojon family. আজকে আমরা করতে যাচ্ছি নতুন একটি চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জটি হচ্ছে আজকে আমরা করতে যাচ্ছি বিফ স্টেক চ্যালেঞ্জ। আমি পারবো না আজকে, আমার দাঁত ব্যথা, আক্কেল দাঁত স্টেক, উঠতেছে। সটেড ভেজিটেবল, ম্যাশড পটেটোস অ্যান্ড কোক। তাহলে শুরু করা যাক। আর হচ্ছে, যেহেতু এটা একটা চ্যালেঞ্জ ভিডিও, অবশ্যই তো পানিশমেন্ট আছেই। রাফির জন্য আজকে গলা কাটবো। না না, আমি পারবো না, না আমার তো দাঁত ব্যথা, আমি পারবো না। আচ্ছা, তাহলে শুরু করা যাক। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো আমরা অনেক কথা বলছি, এখন তাহলে শুরু করা যাক। 3 2 1। আচ্ছা ওয়েট, আরে কি আগে নিছো কেন? আরে ক্ষুধা লাগছে। কাউন্টডাউন এখন শুরু হয় নাই। 1 শেষ হবে, তারপর আচ্ছা আচ্ছা 3 2 1 গো। Oh, these are homemade food. অনেক শক্ত মনে হচ্ছে রাফি ভাই। চাবাইতে পারতেছি না। বুঝতে পারতেছি না আমি, অনেক চালাক না? আল্লাহ আল্লাহ, আমারটা তো কাটেই না। আস্তে খাও প্লিজ। Heavenly taste, homemade food. খাও, আস্তে আস্তে খাও, তুমি কম করে খাও, ঠিক আছে? সেই আমি হোমমেড ফুড বুঝাই যায় না, অনেক মজা। আমার দাঁত ব্যথা রাফি ভাইয়া, আস্তে আস্তে খাও, মজা কইরা। আবে কাটেও না, পড়ে গেছে আমারটা, আজব তো। গ্রামের খাওয়াতো ভাই যখন প্রথম স্টেক খাইতে বসে। খাইতেছি না।
অনেক খারাপ ফেলেছো তুমি। প্রথমবার আমি অনেকগুলো ঢুকাইছি, যার জন্য আমি চাবাইতেই পারি না। আচ্ছা খারাপ ফেলেছো। বেসিক্যালি আমরা হচ্ছে আজকে যেটা স্টেক খাচ্ছি সেটা হচ্ছে ওয়েল কুকড, তাই একটু ওকে হার্ড। আসলে চাবাইতে খাওয়ার যে একটা মজা, তুমি অনেক খেতে পারো, একটা শেষ করে ফেলেছো। আরে ভাই আসতে খাও, এত তাড়াতাড়ি খেলে তো আমি পারবি না। সটেড ভেজিটেবলটা শেষ, পারফেক্টলি কুকড। And this mashed potato is super awesome. এই মারা তো ব্যথা আমার, আমি ধরে রাখতে কেন? আসলে খাও। আমি ওয়েট করতেছি, আজকে খাওয়া বলে তো ভেজিটেবল সবই খেয়ে ফেলতে হবে। এটা তো এবার চালাইতেই পারি না আমি, খালি এই পাশে চালাইতেছি। 3 দিন যাবত মানে খাইতেছে না। এক্স্যাক্টলি। ভালো খেয়ে গেছিল আসলে। দেখে এনে দিবি 1 লাখ থেকে। দেখাতে দিব না, ওদিকে নো। ব্যাট কেমন? রীতিমতো যুদ্ধ করতেছে। অনেক মজা। আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে খাও। বলতে হবে তুমি না। সর।
হাসবো ওদিকে হাসবা একদম বেয়াদো। একদম পছন্দ নয় হাসাহাসি। অস্ত্র খাও, আমি আজকে হয়ে গেলাম। এই এই শট বেয়াদো। পারলামই না। তো আজকের উইনার কে? উৎসব। আমার ওকে দেন। তাহলে আমি উইনার। কে আমার ফ্রেশ হয়ে বলছো না? আসতেছি। দাঁত ব্যথা ভাই, প্রচুর দাঁত ব্যথা। আক্কেল দাঁত উঠবো তো, উঠে তো না, খালি ব্যথাই করে। মারি মরি ধরন যান, আরো চাবাইলাম, আরো ব্যথা করতেছে। নাথিং টু বি হয়ে গেলাম। চাপার মধ্যে দইরা দিলে সবই ঠিক হয়ে যাবে। বেস্ট মেডিসিন। চাপাই দাও। পানিশমেন্ট বলো। আজকে পানিশমেন্টটা খুবই আমার জন্য মেবি। সর আমি দেখাই তুই তো পারবা না। এক্সাইটেড পানিশমেন্ট নেওয়ার জন্য। দেখছো তুমি তো গেস পারলা। হোয়াট? চকলেট। গেস হোয়াট কি হইতে পারে আজকে? মেডি প্লাস ডিএস। নাথিং টু বি। বলো এটা কি? সো আজকে পেস্ট দিয়ে ওর পুরো মুখমণ্ডল ল্যাপটায় দিব। সিম্পলি ল্যাপটায় দিব ওর মুখমণ্ডল। এটা কোনো ব্যাপারই না। এটাই আজকের পানিশমেন্ট। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। অল্প করে দিও। এটা দিলে কি জলে? এটা ইটস এ গুড থিং। পরে আমি দুমু কেমনে এটি? ইটস এ গুড থিং। ওয়াশ করলে যাইবো? রুলটি মনে যাবো করে। একদম সব চলে যাব। ব্রণ থেকে শুরু করে এইসব দাড়ি দুড়ি যা আছে সব। দাড়িতে কেন দিতেছো? আরে সরো। আজব। পানিশমেন্টটা তুমি মনে হয় বলো নাই যে এটা কতক্ষণ রাখুম আমি? ওইটা আগে দিয়ে নিই তারপর বলতেছি। হাই বেয়াদব। চোখ বন্ধ। উপরে দিও না। হ্যাঁ, তুমি যেভাবে ডিরেকশন দিবে ওভাবে দিব নাকি? তুমি আমার যেমন ভাই না? না না, এই চোখ দা পানি পড়বা হনি। চোখ বন্ধ করতে কইছি তো এই জন্য। আইলো এই যে টল চোখ দুটো টল। দেখি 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 দেখি। রবি ভাই আচ্ছা কও এটা কতক্ষণ? আজব তো, তাহলে তো টাইম শুরু হয়ে গেছে গা। না এটা হচ্ছে যে একদম ফিনিশ যখন হবে, দেয়া শেষ হবে, এরপর থেকে টাইম কাউন্ট হবে। পেস্ট শেষ হয়ে যেতেছে। পেস্ট শেষ হইলে নতুন পেস্ট আনা হবে। আবার দাড়িতে যদি লাগে আমি তো দাড়ি ছিড়ালাম। আবার এদিকেও দিতেছ। ভাই রীতিমতো এই সাইড আমার জ্বলতেছে সিরিয়াসলি। হ্যাঁ এটা ভালো তো। না কি এর ভালো? গুড ফর স্কিন। কোন ওই জ্বলতেছে না, হুদে অ্যাক্টিং করতেছে। তুমি তো সবই বলতেছো। আর যাও কেন? আরে আজ হয়নি তো শেষ। আরে ভাই দূর। শেষ হয় নাই। এই অনেক ঠান্ডা লাগতেছে কিন্তু রাফি ভাই। এই জন্যই তো ভালো তো। ঠান্ডা লাগলেই তো ভালো। দেখি ফোনটা দাও তো, দেখি কেমন দেখা যাইতেছে। এই দেখা লাগবে না, ওই যে ভিডিও শেষে দেখা। নো দেখি। আরে ভাই জ্বলতেছে ভাই প্লিজ। না আমার জ্বলতেছে না, মিছা কথা। জ্বলতেছে না।
ওয়াও খুব ফান, আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, দেখি। ঘড়ি ধরে 2 মিনিট, 2 মিনিট রাখতে হবে। আমার কোনো কষ্ট হইতেছে না, আমার খুব ভালো লাগতেছে। স্টার্ট দিয়ন মারা, দেখি দেখি, চোখ বন্ধ স্টার্ট করো, হইছে। চোখ বন্ধ করো, চোখ না বন্ধ কি করো। চোখ বন্ধ করবো? শেষ হয়নি তো, আরে আমি তো ভুলে গেছিলাম। আবার কি শেষ হয়নি? তুমি শুরু করে দিছো। ওহো, এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। কি ভুরু বারু দিতেছ? কোনো ভালো লাগতেছে আমার, সিরিয়াসলি আমার অনেক ভালো লাগছে। পানিশমেন্ট তো পানিশমেন্টই, Punishment আমার কোনো মনেই হচ্ছে না। ওকে দেন, ইওর টাইম স্টার্টস নাও। 2 মিনিট। 2 মিনিট মানে কয় সেকেন্ড? 2 মিনিট মানে 180 সেকেন্ড। আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি। 2 মিনিট মানে 180 সেকেন্ড। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। না আমার লেগা লাইক দিবেন ভাই। হ্যাঁ আমার ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। ভালো লাগার জন্যই তো দিছি। ইটস গুড ফর ইওর স্কিন। ইটার জবাব পাথর দিয়া লইতে। 41 সেকেন্ড হয়েছে মাত্র। কান্দিস তো ভাই? কান্দাছি না, আমার ভালোই লাগতেছে সিরিয়াসলি। আর মাত্র 40 সেকেন্ড আছে। 3 মিনিট দিতে পারতাম, আমি কোনো সমস্যা হতো না। 5 মিনিটও দিতে পারতাম চাইলে। খুব সুন্দর দেখাচ্ছে আমাকে, তাই না? জানি না। আর 20 সেকেন্ড। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। কান্দিস না ভাই, আমি কান্দাছি না। আর 10 সেকেন্ড। আমার জন্য হলো একটা লাইক দিয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরা আমার খুব কান্না করতেছে। ওকে স্টপ। কি আর স্টপ হইছে? আরো করুন, আরো রাখুন। 5 মিনিট পানিশমেন্ট। ভাই আমি জায়গা ভাই প্লিজ, অনেক Wait, জ্বলতেছে wait, রাফি wait. ভাই। না এতক্ষণ অনেক ভাই আসছিলাম, প্লিজ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং share। সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ আসসালামু হাফেজ। আলাইকুম।